আসসালামু আলাইকুম বন্ধুরা, ইয়ামি বিডি কিচেনের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের দেখাবো পাবদা মাছের ইয়াম্মি কারি কিভাবে প্রস্তুত করতে হয় সেই প্রণালী। শুরুতেই পাবদা মাছ ধুয়ে ভালো করে কেটে নেবেন। তারপর পেঁয়াজ কুচি, টমেটো, আদা বাটা, লবণ, কাঁচামরিচ পরিমাণ মতো নিয়ে নেবেন। এর সঙ্গে থাকবে আপনার পরিমাণ মতো হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি। এরপর চলুন দেখে নেওয়া যাক কীভাবে রান্না করতে হবে। শুরুতে মাছের সঙ্গে আপনি আপনার পরিমাণ মতো লবণ মিশিয়ে নেবেন। তারপর হলুদের গুঁড়ো, তারপর মরিচের গুঁড়ো। আসলে যারা ঝাল বেশি পছন্দ করেন সে অনুপাতে মরিচ দেবেন, আর যারা ঝাল কম পছন্দ করেন তারা মরিচ একটু কম দেবেন। তারপর সুন্দর করে মাখিয়ে নিন, 10 মিনিটের মতো রেখে দিন মেখে। 10 মিনিটে হলুদ, মরিচের গুঁড়ো, লবণ একসাথে ভালো করে মিশে একটা দারুণ একটা ফ্লেভার চলে আসবে। তারপর চুলায় কড়াই চাপিয়ে দিন, মাঝারি আঁচে। কড়াইটা একটু গরম হয়ে আসলে তারপর তাতে একটু তেল ছেড়ে দিন। আপনারা যে কোনো তেল ব্যবহার করতে পারেন, রান্নার তেল। তারপর তেলটা হালকা গরম হয়ে গেলে মাছ ছেড়ে দিন। আপনার সুবিধা মতো একসাথে যে কয়টি মাছ আপনি ভাজতে পারেন কড়াইতে। যেহেতু পাবদা মাছ একটু নরম হয়, তাই বেশি নাড়াচাড়া না করাই ভালো। মাছটা ভাজা হয়ে গেলে উল্টিয়ে দিন। এক পাশটা ভাজা হয়ে গেলে একটা স্মোকি ফ্লেভার পাবেন। যেটা বলছিলাম যে তেলের ক্ষেত্রে আপনারা সয়াবিন তেল, রাইস ব্র্যান অয়েল, সরিষার তেল, যে যেই তেল পছন্দ করেন সে তেল দিয়ে খেতে পারেন। একটু ঢেকে দেব যাতে ভাজাটা একটু ভালোভাবে হয়ে আসে, মাছের ভেতরটা যেন সেদ্ধ হয়। ভাজা হয়ে গেলে আমরা তুলে নিলাম প্লেটে। এরপর আমরা আরেক নজর দেখে নিব যে আমাদের রান্না কি কি লাগছে। আদা বাটা, পেঁয়াজ কুচি, লবণ, মরিচ গুঁড়ো, ধনিয়া পাতা, টমেটো কুচি। তারপর আমরা মাছটা যেহেতু ভাজা হয়ে গেছে, এবার কড়াইতে তেল দিয়ে পেঁয়াজটাকে আমরা ভেজে নেব। পেঁয়াজটা আপনি পরিমাণ মতো যতটুকু পছন্দ করেন, 1 কাপ পরিমাণ দিয়েছি আমরা। পেঁয়াজের সঙ্গে একটু লবণ দিয়ে একটু কষিয়ে নিন। পেঁয়াজটা একটু হালকা বাদামি হয়ে আসলে পরিমাণ মতো আদা বাটা দিন। তারপর ভালোভাবে নাড়ুন। পাবদা মাছের এই ইয়াম্মি কারিটা আসলে বিক্রমপুরের একটি ঐতিহ্যবাহী খাবার বলতে পারেন। দেশের এবং দেশের বাইরে বিক্রমপুরের রান্নার যে একটা ঐতিহ্য আছে, সুনাম আছে, সেটার মধ্যে অন্যতম এই পাবদা মাছের ইয়াম্মি কারি। আমরা হালকা একটু পানি দিয়ে নিয়েছি যাতে ভালো করে কষানো হয়। এরপর উপরে টমেটো কুচি দিয়ে দিলাম পরিমাণ মতো। যতক্ষণ পর্যন্ত না একটু বাদামি কালার আসে ততক্ষণ পর্যন্ত একটু নাড়তে থাকবো।
পেঁয়াজটা বাদামি হয়ে গেছে অলরেডি, আর টমেটোর কালারটা একটু বেরিয়ে আসবে, একটু লালচে টাইপের কালার হয়ে যাবে আস্তে আস্তে। যাতে টমেটোটা ভালো করে সেদ্ধ হয় সেজন্য আরেকটু পানি দিয়ে দিলাম। আসলে বাসায় বসে ঝটপট রান্না, এর চাইতে সহজ রান্না আর হয় না। একটু হলুদ ফাঁকি দিয়ে দিলাম কষিয়ে নেওয়ার জন্য, মরিচে ফাঁকি। আমি আবারও বলছি, হলুদ মরিচ এগুলো আপনাদের পরিমাণ মতো। কেউ যদি ঝাল পছন্দ না করেন বা অভ্যস্ত না হন, সেক্ষেত্রে আপনারা হলুদ ফাঁকি মরিচ ফাঁকি ছাড়াও রান্না করতে পারেন। তবে হলুদ ফাঁকি না দিলে এই কালারটা এত সুন্দর হবে না। দারুণ একটি ফ্লেভার আসছে, অসাধারণ একটি সেন্ট। মানে রান্নাটা যে কত মজার এটা আসলে সামনে না থাকলে বোঝানো যাবে না। মানে যে অন্যরকম একটা স্বাদের গন্ধ বেরিয়েছে, যেটাকে সুবাস বলে মানুষ। একটু ঢেকে দিলাম। আমাদের রান্না প্রায় শেষ পর্যায়ে, আমাদের কারিটা হয়ে গেছে, ইয়াম্মি কারি। এখন আমার মাছগুলো বিছিয়ে দেবো একে একে। মাছগুলো আগে ভেজে রাখা হয়েছিল, যেটা আপনারা দেখেছেন এর মধ্যেই। মাছগুলো বিছিয়ে দেওয়ার পরে ওপরে কাঁচামরিচের ফালি দিলাম। কাঁচামরিচটা আপনি ঝাল পছন্দ না করলে নাও দিতে পারেন। তারপর একটু ধনিয়া পাতা কুচি করে রাখা ছিল, এটা অন্যরকম একটা স্বাদ নিয়ে আসবে। ব্যাস হয়ে গেল আমাদের ইয়ামি মালাইকারি। এবার পরিবেশন করুন সাজিয়ে। অসাধারণ একটি লুক চলে এসেছে। উপরে একটা আমরা টমেটো কেটে দিয়েছি। আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার ও কমেন্টস করুন, আপনাদের মতামত জানান। আমাদের উৎসাহ দিতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি ক্লিক করুন।